আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোবাইলে স্ক্রিন রেকর্ড করলে ভিডিওতে সাউন্ড আসে না, এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। তো আমাদের অনেকেরই দেখা যায় আমরা যখন স্ক্রিন রেকর্ড করি আমাদের স্ক্রিন রেকর্ডের সাউন্ড আসে না বা সাউন্ডটা শু করে না। তো এই প্রবলেমটা কীভাবে আপনি সলভ করবেন তার পুরো প্রসেসটি এখন আপনাদেরকে মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেব। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবো ভিডিওর মূল পর্বে। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো মোবাইলে স্ক্রিন রেকর্ড করলে সাউন্ড আসে না, এটা সমাধান করার জন্য আপনি স্ক্রিন রেকর্ডের উপর ক্লিক করে দিবেন। তো আমি আমার স্ক্রিন রেকর্ডের উপর ক্লিক করে দিলাম। স্ক্রিন রেকর্ডের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারভিউ শো করবে। তো উপরে দিয়ে দেখতেছেন পুরো সেটিংয়ের মতো একটি আইকন, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারভিউ শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন সাউন্ড নামের একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আমার মোবাইলের সাইডে দেখেন একটা স্ক্রিনশট দেওয়া আছে। তো আমি এখানে ক্লিক করতেছি কিন্তু এটা হইতেছে না, কারণ আমার এখানে স্ক্রিন রেকর্ড হচ্ছে, এর কারণে কিন্তু এটা কাজ করতেছে না। তো আমার স্ক্রিনে কিন্তু একটি স্ক্রিনশট দেওয়া আছে। এখানে কিন্তু আপনার যখন আপনি ক্লিক করবেন তিনটা লেখা কিন্তু শো করবে। তো এক নম্বর আপনি যেটা আছে সেটা যদি আপনি সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু আপনার স্ক্রিন রেকর্ডের সাউন্ডটা আসবে না। এমনকি আপনার একদম নিচে যেটা লেখা আছে ওইটাও যদি আপনার সিলেক্ট করা থাকে বা দেওয়া থাকে তাহলে কিন্তু আপনার স্ক্রিন রেকর্ডের সাউন্ডটা আসবে না। তো আপনি কী করবেন, MIC একদম মাঝখানে যে লেখাটা আছে ওইটা আপনি দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনার স্ক্রিন রেকর্ডের ভিডিওর সাউন্ডগুলো আসবে। তো এই ছিল মূলত আজকের ভিডিওটা মানে ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।